ওকে, তো ট্যাপিটের যে সাউন্ডটা আমরা দেখতে পাচ্ছি একটু চেঞ্জ হয়েছে, তো এইটা আমরা ট্রাই করব সার্ভিস করার জন্য। তো ওইটা আমরা একটু প্রপার ঠিকঠাক করব, আর আউটসাইডের টুকটাক একটু কাজ আছে ওইগুলো আমরা ঠিকঠাক করে দেন আমি পরবর্তীতে ডেডিকেটেড একটা ভিডিও দিব। সো আমাদের আগের ভিডিওতে দেখলেন যে ট্যাপিট অ্যাডজাস্ট করার আগে একটা টির একটা সাউন্ড আসছিল, বাট এটা সম্পূর্ণ আমরা অ্যাডজাস্ট করেছি। এখন পর্যন্ত গাড়ি ইঞ্জিন স্টার্ট দেয় নাই, তো আমরা জাস্ট স্টার্ট দিব এখন। ওকে, সেলফ দিচ্ছি, এইবার সাউন্ডটা দেখেন, কই ট্যাপিটের সাউন্ড কই? কোনো ট্যাপিটের সাউন্ড নাই, এটা সাইলেন্সারের সাউন্ড। এবং দেখেন ট্যাপিটেরটা অনেক স্মুথ হয়ে গেছে একদম। তো মোটামুটি এইটা একটা নর্মাল প্রবলেম, এটা কোনো মেজর কিছু না, জাস্ট আসবেন আমরা পারফেক্টলি এটা সলিউশন করে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।